দাদা শুনতি ভালো করে আমার কাছে কথাটা শোন। তুই তো অনেক ভাতার পাল্টালি আর ভাতার পাল্টাই না, ঠিক আছে? এই তান্ত্রিক বাবার মাদুলি দিয়ে যা হোক করে ওই ছোড়াকে তুই ওষুধটা কর। সেটা আমি চেষ্টা করবই রে মা, কিন্তু দাদা কুকুর বেটা রাত্রে করে এখানে থাকবে না ওইখানে থাকবে সেটাই তোমার চিন্তা হচ্ছে। যত নষ্ট করছে ওই ছেলেটাকে ওর বাবা ওই দাদা কুকুর বেটা। তুই চিন্তা করিস না মা, আজকে রাত্রে তো শ্বশুরকে আমি মন খুলে কইতে দেবো, জাঙ্গিয়া ফাঙ্গিয়া খুলে দেবো, শাড়ি ব্লাউজ খুলে ও ছোড়াকে বলবো তুই ইন্টার কর। ওই করা অবস্থাতে আমি ওকে উলিয়ে পাশিয়ে বলবো তোমার ছেলেটাকে আগে 3 দিনকার মতো এখানে রাখো, তারপরে ওই বাড়িতে গিয়ে থাকবে। বাবা আমি বড় বন্ধুটার কথা ছেলেটা শুনছে, বুঝতে পেরেছিস? আমাদের কথা শুনছো? আমাদের কথা শুনছি না, এই ফাঁসি ওকে ফেলে ফাঁসাইতে হবে। তাহলে ওই যদি এখানে 3 দিন থাকে 3টি রাত, তাহলে তোর কাজটা হাসিল হয়ে যাবে। মাদুলিটা কই? মাদুলিটা কোথায় রাখলি? এই তো মাদুলি, মাদুলিতে কাজ হবে তো? ওইরকম কথা বলি না, তান্ত্রিক বাবা বুঝতে পারবে, অভিশাপ দিবে তখন। তান্ত্রিক বাবার এই মাদুলিটা আমি জানি 100% শিওর কাজ হয়। শুধু আমার চিন্তা হচ্ছে জমাই ছোড়াকে 3 দিন এই ঘরে কি করে রাখবো। চেষ্টা কর মা, চেষ্টা কর। চেষ্টা তুমি করবই রে মা, চেষ্টা না করি কি আমি আছি বল? তোর সংসার ভাঙা মানে তো আমার সংসার ভাঙা, তোর কষ্ট পাওয়া মানে তো আমি কষ্ট পাবো। তুই আমার নাই চাই একমাত্র আদরের কন্যা, তোর কষ্ট আমি সহ্য করতে পারি না রে মা। এ মা, তোর জামাইকে বলে দিয়েছে। কে কে কি বলেছে রে? ওই ছালা চাচুকে বলে দিয়েছে। কি বলেছে বে চাচুকো? ওই তো বাড়া মাদুলির জন্য বলে দিয়েছে ও ছালা। হবে কাকে কি বলেছিস? একটু বলে নিতে আমি, একটু বলে নি। এই কুদের ছোড়ারা ভালো লয়টি, এদের সামনে কোনো কথা বলা যাবে না। বে চাচুকো। কি ভাইয়া কি? কাউকে কিছু বলেছে বাপ শোনা আমার? না ভাইয়া বলিনি। তুই কি ভাই ছালা তুই তো বলবি। হাঁটি মা, তাহলে কি হবে কি? আবে কুকুরের পয়দা, শিয়ালের বাচ্চা, আমাদের কথা যদি তোর বাবাকে বলবি না তোর পেটে পা দিয়ে তুই লাড়ি বাই করে দেবো দেখবি। এ কুচি পাগুজি গুজি পাগুজি। মা আমি কো ছাদে গিয়ে পেটে ধরেও শান্তি নাই মা। কোনো অসুবিধা হবে নাকি মা এখন? তাই বাকি করে জানবো কি বলতে গিয়ে কি বলেছে কোনো ফাটা কুকুর বেটারা। এই শুয়ে বাচ্চা ফাটা কুকুর বেটা কাকে কি বলছিস রে? ভাইয়া আমি কিছু বলিনি রে ভাইয়া। চুল ছিঁড়ে দেবো তোর আমি একটা একটা করে। চুপ চুপ। মাদুলিটা ভালো করে রাখবি। করে নারকেল বেগম এই যে ফাটা কুকুর বেটাটা মনে হয় বাড়ি। করে কোথায় গেলি? মাদুলিটা লুকিয়ে মাদুলিটা লুকু। এই তো এই ঘরে আছি আমি। চলো রে মাগি, কোথায় গেছিলি? কোথা তুই? সরবে শালা পায়ের গোড়া থেকে সর। ভাড়া অন্ধ চুদা বাবা পাদলি দিতে গায় মারাইছে, বাদা ভেঙে গেল আমার। তুই খুব বাকনা বুঝিস লাই। কেলামো করছো নাকি তুমি? এই তুই কোথায় গেছিলি? কোথালো? বাল কইতে গেছিলাম, নিজেই তো বললো যে গন্ধ হয়েছিল পাতান গামা ঠান্ডা লেগেছে দিয়ে আবার তুলে দিয়েছিলি মারাইছি। তো বলছি মাদুলি আনতে গেলি? কে বলছে মাদুলি আনতে গেলাম? এই তো এই ছোড়া বলিস? কুচি পাকুচি নি কেমন করছো নাকি? ও ছোট ছেলে কি বুঝে মাদুলি আনতে গেলাম না কোথায় গেলাম কিনা আজে বাজে কথা বলছো কেন তুমি? তাহলে তুই কোথায় যাসনি তো? ছি এই বুড়িটা দেখে আমার বিয়েটা করাই ভুল হয়েছে, এত মনে সন্দেহ চাইলে আমি আগে বিয়ে করতাম না। কে ওসব করিস না, করার চেষ্টা করি না, সব ভালো জিনিস লয়। তোমার যদি আমার প্রতি বিশ্বাস নাই থাকে তাহলে আমি যেখান থেকে এসেছি আবার সেখানে চলে যাবো। জানা মা, তুমি আমার কাছ থেকে পালিয়ে গেলে আমি রাত্রে করবো কাকে? তাহলে এত সন্দেহ করছো তুমি আমাকে? সন্দেহ লয়, আমার কানে এলো তাই বলছি। মামা মা নিনি মারি নিনি মারাই আমু মারামো। তোর মা পালিয়ে গেলে হবে? তুই যাবি না, তোর মাও যাবি না, তোরা দুজনেই আমার কাছে থাকবি। তাহলে মাকে সন্দেহ করছো? তুই তো বলেছিস তোর দাদাকে। বাল বলেছি আমাকে বললে 5 টাকা কয়েন দেবে, এখনো পর্যন্ত দেয়নি। আমার হলুদ মিট করতে আমাকে খেতে দেয়নি, গান মারাইছে। তুই তো হলুদ মিট খেয়ে নিবি খেলা। কে হলুদ বিস্কুট খেয়ে নিয়েছে দাদু ভাই? তোমার বেটা মা হলুদ মিট করতে আমাকে খেয়ে নিতে। কি বে, তোর বিস্কুট খাই লিছিস? বয়া খেয়েছি, আমাকে দিনতে নাকি তাই? এই ওই ঘরে বিস্কুট আছে, টাকা দে গালি গাজা। তুই মানে মিট করতে পারে নানি নেবো না। হ্যাঁ রে কিরিমালা বিস্কুট চালিগা। বেশ ঠিক আছে। এসো ওই ঘরে এসো। ছেলেটাকে দুধ মধ্যে আর বুঝতে পেরেছিস তো? বেশ বেশ যা চলো। কি ভাইয়া? আমাদের কথা কাউকে বলবি না বুঝলি বাপ শোনা আমার? বেশ বলবো না। বুঝতেই তো পারছিস তোর বাবা একটা মেয়েকে বিয়ে করেছে, আমাদেরকে দেখতে পাচ্ছে না। আমি বড় হয় বাবার গায়ে হিলে দেবো মেয়ে দেখবি। আমার বাপ শোনা রে, আল্লাহ তোকে 1000 বছর বাঁচিয়ে রাখুক বাপ। ও জানি না মা, ও জানি না মামাকে আমি পটকি মারবো। পটকি মারতে হবে না বাপ, ও একদিন ঠিকই খুদার মারে পড়বে। আমার জীবনে যেরকম ছিনিমিনি খেললো, আমাকে যেরকম দুঃখের সাগরে ভাসাইলো, ও ভাসবে। ভগবান ও যেন সুখ না পেয়ে গাড়ি সতীনের কাছে যেন ঝাঁটার বাড়ি খেয়ে যেন ওর জীবন ক্ষয় হয়ে যাক।
মাংমারানি বউ, তুই পরের ছেলের সাথে পালিয়ে গেলি আমাকে ছেড়ে দিয়ে। তোকে আমি কত খুঁজে খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। কোন শালা হারামি নিয়ে পালিয়ে গেছিস? সে শালা হারামি জানো লিঙ্গ ঢোকে যেন ফোড়া হয়, সে যেন হইতে না পারে। মাংমারানি বউ, তোকে আর কোথায় খুঁজে যাবো? লো কানকি, তোকে খুঁজে খুঁজে পেয়েছি না আমি। তো যেখানে তাকে বাড়ি চলে আয়। মাংমারানি পটকা গুদি মাগি কোথায় হারিয়ে গেলিল? বাড়ি আইলো। কে রে ছেলেটা হয়ে কাঁদছে? না, কাছে গিয়ে একবার জিজ্ঞেস করতে হবে। কে বাবা, তুমি এইভাবে মনের দুঃখে কাঁদছো? কি আর বলবো কাকা, বউ পালিয়ে গেছে। উফ, এই বউ পালানো যে কি যন্ত্রণা পড়া, যার পালিয়েছে সেই জানে। হ্যাঁ গো কাকা, বাড়ি কতদিন হয়ে গেল, খুঁজে খুঁজে পেয়েছি না। পাবি না রে, আমারও আগে 4 বছর হলো বউ পালিয়ে গেছে, আমিও পাইনি। না না কাকা, বাড়া মিষ্টি করে বলছে। তোকে বড় মিষ্টি কথা বলে আমার কি লাভ হবে? সত্যি বলছি রে, পালিয়ে গেছে রে। ঝগড়া করে পালিয়ে গেছে? না রে মারা, পর পুরুষের সাথে পালিয়ে গেছে। বিয়ার আসেনি কাকা? না, আসেনি। কাঁদিস না ভাইপো, কাঁদিস না। কাকা গো কাকা, আমি কোনোদিনও ভাবতে পারিনি আমার বউ এইভাবে আমাকে ছেড়ে চলে যাবে। কাকা, আমার দুবাই হলুদ মরিচের ব্যবসা আছে গো কাকা, আমি মাসে 70,000 টাকা ইনকাম করি, তাও বউ পালিয়ে গেল। আমি বড় 23 বিঘি সম্পত্তির মালিক রে মারবাল, দুটো বাড়িতে গাড়ি, 2খানা বাড়ি, তাই বউ পালিয়ে গেছে। তুই তো বলে হলুদ মরিচের ব্যবসা। তোমার বউ বাড়া ইয়াং ছিল না বয়স্ক ছিল? হালকা একটু ইয়াং ছিল। হ্যাঁ, তোমার মিলিয়ে দেখো, তুমি বয়স হয়ে গেছে, তোমার বউ ইয়াং ছিল, ওই জন্যই পালিয়ে গেছে। আর আমি ওই ইয়াং, আমার বউ ইয়াং, তা পালিয়ে গেল কেন? মানে কিছু দুই দেওয়াচ্ছি না কাকা, কি হবে কাকা? ফেদা হবে, কিচ্ছু হবে না বাড়া, চুপ। কিছু হবে না কাকা, বাড়া আমি রাত্রে প্রত্যেকদিন বইয়ের কাছে একবার করে শুই, সেটা শুনতে পেয়েছি ওরা। কিছু হবে না, মারাইছো। আমি তো অনেকদিন বইয়ের কাছে শুই নিবে, বুকা ছিল আমার দিন গেছে না, তুরে যাবে বে। তাহলে এখন কি করবো কাকা? তোর বাড়ি কোথাবে? লারানপুর। বাবারে, এই গ্রামের 2-3 গ্রামের পথ তবে। হ্যাঁ কাকা। খাওয়া দাওয়া করেছিস? না না মারা, কোথা পাবো খাবার? তাহলে আমার সাথে আমার বাড়ি আইছে, একটু গুড়মুড়ি খেয়ে নিবি। চলো কাকা চলো। আয় আমার পেছু পেছু আয়। হ্যাঁ কাকা চলো। মনটা আমার জানি কেমন কেমন করছে, ভালো লাগছে না। ওই বালের কথাগুলো বলো না, ওই জন্য আমার রাগ ধরে যায় হালকা করে। তুমি তো সুখেই আছো, তুমি তোমার মাকে দেখতে পেয়েছো, বাবাকে দেখতে পেয়েছো, আমি তো কাউকে দেখতে পেয়েছি না, আমার মন খারাপ করে না? ওসব ফালতু কথা, আমার বাবা মায়ের জন্য মন খারাপ করে না, যা করে তোর লেগে। আমি যখন তোমাকে বিয়ে করতে যাই, আমি তো বাবা মা বউ ছেলে সবাইকে ত্যাগ করে তোমাকে বিয়ে করেছি, তেমনি তুমি আবার ওদের কথা ভাবছো কেন? তুমিও আমার মতো ত্যাগ করে দাও। তাহলে আমি যে গ্রামের কথা তো একবার না একবার মনে পড়বে। তাহলে বল কি করে তোর মন ভালো করবে, যাতে মন না খারাপ করে? আমি জানি না বল। একটা গান গাবো, শোনা আমার ভালো গান, বাংলাদেশের গান। না গান গাইতে হবে না, শুনিয়ে দেখ না, হেবি সুন্দর ফাইন গান। গান শুনলে তোর মন ভালো হয়ে যাবে বউ। বল আমার। তুমি না আসিলে ভালো না বাসিলে প্রেমেরই স্বাদ মিটে না, কি জাদু করিলা মনে তো তীর মারিলা। হচ্ছে গানটা হচ্ছে? হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আর একটু গাও। আশা করেছিলাম মিলিকে মিলির বিয়ে হয়ে যাবে কালকে, টুং টিং টিং টিং, ওই মিলি আছে আমার খালু বলছি, ওই খালু বলে জড়িয়ে ধরছে টুং টাং টুং টুং টাং টুং। ভালো না, ওই গান ভালো লাগছে না আমাকে, ভালো গান গাও। বেশ শোনা, আমার ভালো গান গাইছি, মন খারাপ করো না। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ছড়াই, আমার জীবনে কেন বারে বারে তোমাকে তোমাকে মনে পড়ে। যেন মনে হয় রাতটা আসুক, দরজা জানলা বন্ধ করে তোমার বুকে মাথা রেখে আমি শুভ। হয়েছে জান গানটা? হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তাহলে আরেকটা গান গাই, হ্যাঁ শোনা আমার। বেশ গাও। তোমার স্বামী একটা বোকা চোদা, সে তো বুঝতে পারলো না এই মধুর ভিতরে কত মধু লুকানো আছে। সে শালো দুবাইয়ে হলুদ মরি নিয়ে ব্যস্ত আছে, আমি তার সুন্দর বউকে করছি। আবার এমন কিছু করবো আজকে রাতে, বউ আমার থাকবে জেগে, বউ আমার বুঝতে পারবে কি ভাতারের পাল্লায় আমি পড়েছি। কি করবো তুমি? কই কি করবো শোনাবো, ওইটা আমি নিজের তৈরি গান তোমাকে গিয়ে শোনাচ্ছি। বেশ গাও। কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন মনে হয় আনলিমিটেড লাগাতে। কি গান গাইছো? আমার গান যদি ভালো না লাগে শোনা, তাহলে তুমি একটা গান গিয়ে আমাকে শোনাও। আমি গান জানি না। তাহলে বাড়ি চলো, ভাত খাই, খিদে লেগে গেল। চলো চলো নামো, চলো শোনা হাঁটো। ঝুমা আমাকে একবার দেখতি কেমন লাগছে? কপালে বাটনে গান মারি তত বড় টিপ দিয়েছিস। এই মা, পরিমলের কাছে কিনলাম ছিল 1 পাতা 8 টাকা দিয়ে। পাল আমার ওই টিপ দিয়ে তোকে ভালো লাগছে না? কি বলছিস? তোর শ্বশুর বোকা চোদা কাজে পাগল করবো বলে আমি গিয়ে তো সেজে খুঁজলাম, আমার তো বুঝি ভালো লাগছে না। ভালো করে দেখলো কোথাটা ঠিক কর। দেখ এগুলো দেখ, ভালো লাগছে তো? লাভিটা দেখা গেছে বলে ভালো লাগছে, দেখ। হ্যাঁ তখন ঠিক আছে। জিজি ভাই তোর লাভিটা মারা
তো গা ভেঙে দেবো বে বাবা। তোর মা মনে হয় শিখাইছিল এগুলা। মা চিকা নিবে, আমি বলছি বে। শাশুড়ি মা, ওই মাসুম ছেলেটার কানে ফুসমন্ত্র ঢেল দিয়েছো শাশুড়ি মা? দেখেছিস তোর ভাতার কথা করবেটা কি বলছে? কি হলো রে আজ তোর কাঁদছিস কেন? ভয় দেখাইতে, ঝালো হারামি ভয় দেখাইতে। বিশাল বড় বাঘ হয়ে গেছো নাকি তুমি? ছেলেটাকে ভয় দেখাইছো? আমি কিসের জন্য বাঘ হব? তোমরাই তো বাঘ হয়ে বসে আছো। তুমি হচ্ছে টাইগার বাঘ আর তোমার মেয়ে হচ্ছে শিয়াল বাঘ। ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, কথায় কথায় আমাকে টানছিস কেন তুই? মানা করো শাশুড়ি মা, তোমার মেয়েকে নালি চবল মবল বেঁকিয়ে দেবো মেয়ে বলে দিলাম। এই কাটা কুকুর বেটা, ফাটা কুকুর বেটা, কজন চবল বেঁকেছিস রে? তুই চবল বেঁকাবি? তারপরে মানা করো তোমার বিটিকে সেদিনকে বাবা বিচার করে দিলে, তারপর আবার এরকম কথা বলবে কেন? কি বলেছে কি ও? কানে তুলে দিয়ে থাকো নাকি বড়া? তোমার মেয়ে যখন গালি দিচ্ছে তখন শুনতে পেয়েছি না, আর আমি গালি দিয়ে শুনতে পেয়েছি নাকি? মেয়ে এটা তুমি করবি কেন? মেয়ে আমার মাকে ছুঁয়ে তোর মা আজ কুকুর ভাতা দিবে, তা বিয়ে করবো না আমি। ওর মা কুকুর ভাতারি? সারা কেন একটু করে ফাটিয়ে দেবো মাকে কুকুর ভাতারি বললে। তাহলে তুমি বলো তোমার মেয়ে কি ভাতারি? তুই কি ভাতারি বেটা রে? তুই কি ভাতারি বেটা বল? বাবা আসুক বলো, পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে তোমার বউ আর আমার বউ। বাল মুকু মাগাটা পুরুষ, তুই কিছু বলতে পারছ না ওদিকে? আলে হাড়ি ভাতারি, মুচি ভাতারি, ডুম ভাতারি, ডুকল ভাতারি, 36 জাতের ভাতারি, ও বলতে পারছ না, তুই বলবি কিছু বল? তুই মুচি ভাতারি দেখা, তুই হাড়ি ভাতারি দেখা, তুই ডুম ভাতারি দেখা, আমার রাজা বাদশা ভাতা ছিল, সেই ভাতারকে আমি তুইয়ে তুই জামাই দাদা কুকুরকে আমি বিয়ে করেছি, ও ভালো ছেলে বলে। এই বড় আমাকে ফাটা কুকুর বেটা বলি না। শুধু তো এখন থেকে ফাটা কুকুর বেটা বললো, এরপর তোকে চটি করে মারবে, দেখবি ওই ছুরি মারবে তোকে। আমার ছোট বউ যদি আমাকে মারে না, তাহলে আমি ভাববো আমার বিশাল ভাগ্য ভালো, বুঝলি তো? ও যদি চটি করেই মারে তাও আমি জানবো আমি বিশাল ভাগ্যবান পুরুষ রে। আর তুই খানকে যদি আমাকে ভালোবেসে আদর করে কাছে ডাকি, তাহলে আমার ভয় লাগবে, আমি ভাববো হয়তো তোমাকে মেরে দেওয়ার প্ল্যান করছিস। তোকে মেরে দেওয়ার প্ল্যান করছিস? এতদিন মারলাম না তোকে আমি? এখন আমি বিয়ে করেছি বলি তুই আমার উপরে রেগে গেছিস, আমি বুঝতে পারছি না, সব বুঝতে পারছি। বুঝতে যখন পারলি তাহলে তোর মাটাকে বিয়ে করলি কেন বে? এই শুইরে বাচ্চা। হ্যালো শাশুড়ি, তুই তো বিধবা বয়সে নাম করতিল, আমি জানি না? আমি নালি ঢেকে রেখে দিচ্ছি বলি তাই কি? বেশি খেলাবি না, সব বলে দেবো, সব ঠিকঠাক করে দেবো, গান মারাবি। কি খিটকাল করবি তুই আমার? আমার যা খিটকাল আমার হয়ে গেছে রে। আর বদনাম, বদনাম তো আমাদের গলার হার রে দাদা কুকুর বেটা। তোরা যে বেরিনি মাগে, তোদের তো বদনাম গলার হার হবেই। হাড়ি কুকু, পতিলা কুকু, ঝাঁটা মারুন কুকু, খবরদার আমার মাকে বেরিনি বলবি না। তাহলে তোর মাকে কোন রাজ্যে সাহায্য বলে ডাকবো বল? এই আমাকে কিছু বলে ডাকতে হবে না বে, ফাটা কুকুর বেটা। তুই ফাটা কুকুর বিছিল শাশুড়ি, তুই চুল মুল ছিঁড়ে দেবো কোনো ভাবে, রাগাবি না। মামা না ভেঙে দেবো, আজ মরে যাম আমি। বে শালা, তোকে 5 টাকা কয়েন দিলাম, দেওয়ার আমার গান ভেঙে দিবি তো? তোকে কোনোদিন পয়সা দেবো না, দেখবি। ফতুয়া চুদা বাপ, 5 টাকার কয়েন দিয়েছিস তুই? হ্যাঁ গো, আমি কি সারা জীবন এই গালি শুনবো নাকি? এইভাবে হবে নাকি? আমি কি সুখ পাবো না তোমার কাছে? কে বলছি কে শোনাবো? তুই সুখ পাবি না, আমি সুখের পাহাড় লাগিয়ে রেখে দিচ্ছি তুই জন্য। একটু সবুর কর খাটি, শুধু ওই বাড়ি যেতে দে। তুই বাড়ি যাবি? বেশি গান মারাও না তো। ওই বাড়ি যাবো না তো কোন বাড়িতে থাকবো? বড় বাল আমার বলে দিয়েছে তো বাবা। বাবা বললে কি হবে? তোমার কাছে একদিন থাকবি, আমার কাছে একদিন থাকবি, ওর কাছে দিনে থাকবি, আমার কাছে রাতে থাকবি। আমি রাতে তোর কাছে থাকবো না। তো কে থাকবে আমার বিটির কাছে? আমি দিনের বেলায় থাকবো বলছি তো বড়া। দিনে থাকবি তুই? দিনে থাকবি? আর এই ছোট সতী নিয়ে তুই রাতের বেলায় জানিয়ে খুলে সাইডে চুমু খাবি নাকি? সে খেলেও খেতে পারে, আমারই তো বউ, আমি খাবো না তা কে খাবে? কি রামরাজ্য পেয়েছিস রে তুই? কি বে বুকাচুদা, আবার কিছু ঝগড়া হয়েছে বে? বাবা আপনার ছেলে ঝগড়া করেনি, আপনার বই ঝগড়া করছে, আপনার ছেলেকে গাল দিচ্ছে। নারকেল বেগম, বল শুইরে বাচ্চা, দাদা কুকুর বেটা বল। উফ বাবারে। বাবা চুপ শালা খানকি ছেলে, চুপ। শুধু নারকেল বেগমেরই দোষ লাই, এ টাকলা চোদা, শুধু নারকেল বেগমেরই দোষ, আর তোর ছেলে খুব সাধু লাই। চুপ খানকি, গলা টিপে শেষ করে দেবো খানকি।